আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই দুটি এলইডি বাল্ব ঠিক করব। এই দুটি এলইডি বাল্বে নষ্ট হয়েছে, কোন এলইডি বাল্বে কি সমস্যা হয়েছে সেটি আজকে আমরা দেখব। এই দুটি এলইডি বাল্ব ঠিক করার জন্য আমাদের একটি সিরিজ ল্যাম্প লাগবে। আপনাদের কাছে যদি সিরিজ ল্যাম্প না থাকে তাহলে সিরিজ ল্যাম্পের ভিডিও আমার আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নেবেন। এরকম একটা সিরিজ ল্যাম্প নেবেন। সিরিজ ল্যাম্পের এই জায়গাতে যে আমরা এই হোল্ডারটিকে লাগিয়েছি, এই জায়গাতে যে জয়েন্ট দুটি আছে এই দুটি জয়েন্টে আমি কস্টিপ লাগিয়ে নেব সেফটির জন্য। এই দুটি জয়েন্টে ভালোভাবে প্যাঁচ দেয়, তারপর এখানে আমি কস্টিপ লাগিয়ে নেব। এই সিরিজ ল্যাম্পটাকে আমি এক সাইড করে নিচ্ছি। এখন আমি দুটি এলইডি থেকে যে কোনো একটা এলইডি সিরিজ ল্যাম্পে লাগিয়ে নেব। এই এলইডিটাকে সিরিজ ল্যাম্পে লাগিয়েছে, এটা জ্বলে নেই, যেটা আমার পুরোটা ভালোভাবে লাগানো হয়ে গেছে, এলইডিটা জ্বলছে না। এখন আমি এটা খুলে আবার আরেকটা এলইডি লাগাবো। এখন আমি সিরিজ ল্যাম্পে এই এলইডি বাল্বটাকে লাগিয়ে নেব। এলইডি বাল্বটাও জ্বলছে না। এখন আমি এটাকে এখান থেকে খুলে নেব। এলইডি বাল্বটাকে ঠিক করার জন্য সবার প্রথমে আমাদের উপরে বডিটাকে খুলে নিতে হবে। এখন আমাদের এখানে দেখতে হবে কোনো এলইডি নষ্ট হয়েছে কি না। এলইডি বাল্বের উপরে বডিটা খুলে তারপর আপনারা দেখবেন এখানে কোনো এলইডি নষ্ট হয়েছে কি না। ভালোভাবে দেখবেন এখানে কোনো এলইডি নষ্ট হয়েছে কি না। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো একটা এলইডি নষ্ট দেখতে পাচ্ছি না, আমরা সবকটি এলইডি আমরা ভালো দেখতে পাচ্ছি। এখন আমরা আবার এটাকে সিরিজ ল্যাম্পে লাগিয়ে নেব। সিরিজ ল্যাম্পে এটাকে আমার লাগানো হয়ে গেছে। এখন আপনারা এরকম একটি তারের টুকরো নেবেন, এই যে এরকম ছোটো একটি তারের টুকরো নেবেন। এই ছোটো তারের টুকরোটি দিয়ে এখন আমরা এটাকে ঠিক করব। প্রথমে আমরা এই তারের টুকরোটি দিয়ে এলইডির পজিটিভ নেগেটিভ শর্ট করে নিব। এখানে যদি স্পার্ক হয় তাহলে আমাদের এই সার্কিটটা ঠিক আছে। এখানে স্পার্ক হচ্ছে, এখানে অনেক কালো আছে যার কারণে আপনারা নাও দেখতে পারেন। এখানে কিন্তু স্পার্ক হচ্ছে, তার মানে আমাদের সার্কিটটা ঠিক আছে। এভাবে আপনারা সার্কিটটাকে চেক করতে পারেন। এখন আমরা এই ছোটো তারের টুকরোটি দিয়ে প্রত্যেকটি এলইডি ভালোভাবে চেক করব। এই তারের টুকরোটা দিয়ে আমরা প্রত্যেকটি এলইডি একটা একটা করে প্রত্যেকটি এলইডি শর্ট করব। সবকটি এলইডি শর্ট করে তারপর দেখব কোন এলইডিটা নষ্ট হয়েছে। যে এলইডিটা নষ্ট হবে সেটা আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্ট করে নিব। এখন আমরা প্রত্যেকটি এলইডি একটা একটা করে শর্ট করে নিব। একটা একটা করে ভালো করে সবকটি এলইডি শর্ট করে দেখতে হবে কোন এলইডিটা নষ্ট হয়েছে। এই যে আমাদের এই এলইডিটা নষ্ট হয়েছে, এই যে এই এলইডিটা যদি আমরা শর্ট করি তাহলে আমাদের বাতিটা জ্বলে। আমাদের এই এলইডিটা নষ্ট হয়েছে। এখন আমরা কোনো কিছু দিয়ে এলইডিটাকে এখান থেকে ভেঙে নেব, ভেঙে তারপর এটাকে সোল্ডারিং আয়রন দিয়ে শর্ট করে নেব। আমাদের এই এলইডি বাল্বটা নষ্ট হয়েছে। এলইডি বাল্বটাকে যদি আমরা শর্ট করি তাহলে আমাদের এই বাতিটা জ্বলে। এই এলইডি বাল্বটাকে শর্ট করলে আমাদের এই বাতিটা জ্বলে। এখন আমরা এলইডি বাল্বটাকে এখান থেকে ভেঙে নেব। কোনো কিছু দিয়ে এলইডি বাল্বটাকে এখন আমরা এটাকে ভাঙবো, ভেঙে তারপর এটাকে সোল্ডারিং আয়রন দিয়ে এটাকে শর্ট করে নেব। এলইডি বাল্বটাকে আমি প্লাসের সাহায্যে ভেঙে নিয়েছি। এখন আমি এটাকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্ট করে নেব। এটাকে আমার প্লাসের সাহায্যে ভাঙা হয়ে গেছে। এখন আমি এটাকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে এটাকে শর্ট করে নেব। এলইডি বাল্বটাকে আমার ভাঙা হয়েছে, আবার এটাকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্টও করা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার সিরিজ ল্যাম্পে লাগিয়ে নেব। আমাদের এই এলইডিটাকে সিরিজ ল্যাম্পে লাগানো মাত্র এলইডিটা জ্বলে উঠেছে, তার মানে এটার একটা এলইডি নষ্ট হয়েছিল, সেটাকে আমরা শর্ট করে দিয়েছি। এটা আমাদের এলইডি বাল্বটা এখন ঠিক হয়ে গেছে। এটার আমি উপরে কভারটাকে এখন লাগিয়ে নিব। আমাদের এলইডি বাল্বটা এখন ঠিক হয়ে গেছে। এখন আমরা এলইডি বাল্বটাকে ব্যবহার করতে পারবো। আপনারা যদি এলইডি বাল্বের একটা একটা করে যদি প্রত্যেকটি এলইডি চেক করার পরে যদি কোনো এলইডি নষ্ট না পান তাহলে আপনারা এলইডি বাল্বের সার্কিটটাকে চেঞ্জ করে দেখতে পারেন। সার্কিটটাকে চেঞ্জ করলে আপনাদের এলইডি বাল্বটা ঠিক হয়ে যেতে পারে। আর সার্কিট চেঞ্জ করার পর যদি আপনাদের এলইডি বাল্ব না ঠিক হয় তাহলে আপনারা এলইডি প্লেটটাকে চেঞ্জ করে দেখতে পারেন। এলইডি প্লেট বা সার্কিট এই দুটোটা থেকে যে কোনো একটা নষ্ট হয়। আমাদের এলইডি বাল্বটা ঠিক হয়ে গেছে। এখন আমরা এলইডি বাল্বটাকে ব্যবহার করতে পারবো। এলইডি বাল্বটাকে খুলে আমি এখন ওই এলইডি বাল্বটাকে ঠিক করব। আমাদের এলইডি বাল্বটা ঠিক হয়ে গেছে। এখন আমরা এলইডি বাল্বটাকে ঠিক করব। এলইডি বাল্বটাকে আমি সিরিজ ল্যাম্পে লাগিয়ে নিয়েছি। এই এলইডি বাল্বটা জ্বলছে না, এটাও নষ্ট। এখন আমি এটাকে সিরিজ ল্যাম্প থেকে খুলে এটার উপরে বডিটাকে খুলে নেব। এটার উপরে বডিটাকে আমাদের খোলা হয়ে গেছে। এখন আমরা এখানে দেখবো আমাদের কোনো এলইডি নষ্ট হয়েছে কিনা। এখানে একটা একটা করে আপনার প্রত্যেকটা এলইডি ভালোভাবে চেক করে দেখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা এলইডি কালো, এই এলইডিটা নষ্ট হতে পারে। এই যে এখানে সব করে এলইডি ঠিক আছে, শুধুমাত্র এলইডিটার একটু আমরা সমস্যা দেখতে পারতাছি। এখানে যেহেতু আমরা একটা এলইডি নষ্ট দেখতে পাচ্ছি, এই এলইডিটাকে আমরা প্লাসের সাহায্যে ভেঙে তারপর এটাকে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্ট করে তারপরে দেখবো আমাদের কোনো এলইডি নষ্ট হয়েছে কিনা। এখন আমরা এটাকে প্লাসের সাহায্যে ভেঙে নেব। এটাকে আমার প্লাসের সাহায্যে ভাঙা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্ট করে নিব। এলইডিটাকে আমার সোল্ডারিং আয়রনের মাধ্যমে শর্ট করা হয়ে গেছে। এখন আমি এটাকে আবার সিরিজ ল্যাম্পে লাগিয়ে নিব। এই বাতিটাকেও সিরিজ ল্যাম্পে লাগানো মাত্র এটাও জ্বলে উঠেছে। এটারও একটা এলইডি নষ্ট আছিল। এখানে আমার হোল্ডারটাতে একটু সমস্যা আছে,
এই হোল্ডারটা একটু লাড়া খেলে এলইডি বাল্বটা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এলইডি বাল্বটাও ঠিক হয়ে গেছে। এখন আমরা এলইডি বাল্বটাকেও ব্যবহার করতে পারবো। এই বাতিটাকে সুইচ ল্যাম্প থেকে খুলে এটার উপরে বডিটাকে লাগিয়ে নেব। এখন আমরা আবার এই দুটি এলইডি বাল্ব সুইচ ল্যাম্পে লাগিয়ে দেখে নেব কোন এলইডির কতটুকু আলো। এলইডি বাল্বের কিন্তু অনেক আলো। এখানে আপনার ক্যামেরার কারণে অল্প একটু আলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক আলো দেখছে এলইডি বাল্বটা। এখন আমরা পরের এলইডি বাল্বটাকে লাগিয়ে এখানে আমরা দেখে নেব। এলইডি বাল্বেরও অনেক আলো। আমাদের দুটি এলইডি বাল্বই ঠিক হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে একটা লাইক করুন।